2024 সালে একটা পাহাড়ি ঢল ছিল, রাতারাতি পুরো এলাকায় ডুবে গেছে। ঘরের ভিতরে গোসল করার মতো জোগাড় হয়ে গেছিল। তখন আমরা ওই খাটের উপরে বসেছিলাম। অনেক অভাব ছিল, ছেলেদেরকে খাওয়াতে পারতাম না, পড়াইতে পারতাম না, লেখাপড়া বন্ধ হয়ে গেছিল। কয়েকদিন পরে আমাদের এই আফারা আসলো, আমাকে বললো, আপা আপনি সারিকালীনগর যায় একটা 25 দিনে 200 ঘন্টা প্রশিক্ষণ দেন। প্রশিক্ষণ দেওয়ার পরে সেখান থেকে একটা সার্টিফিকেট পাইছি। সারিকালীনগরে আমি সেখানে আইসা আবেদন ফাউন্ডেশনে চাকরি নিলাম। এই টাকা দিয়ে আমার সংসারটা আগের চেয়ে বেশি ভালোভাবে চলতেছে। এখন আমার অনেক স্বপ্ন, আমার ছেলে 3টে নিয়ে আমি আরো লেখাপড়া করাতে পারি, ভালো একটা ঘর দিয়ে থাকতে পারি। আমার মতন মেয়েরা আছে, সেই মেয়েদের যেন আমি এই হাতের কাজটা শিখাইতে পারি, যেন সবার ঘরে ঘরে আমার মতো স্বাবলম্বী হয়।